শুভ নববর্ষ সবাইকে। তবে আজকের এই ভিডিওটি নববর্ষ নিয়ে নয়, আজকের ভিডিওটি ভূমিকম্প নিয়ে। গত 2-1 বছরে যে রিপিটেড অ্যাটাক ভূমিকম্প হয়েছে, ভূমিকম্পে যে রিপিটেড অ্যাটাক আমরা ফেস করেছি, এরপরে স্বাভাবিকভাবেই ভূমিকম্প ব্যাপারটি আমাদের জন্য একটি দুঃস্বপ্নে পরিণত হয়েছে। স্পেশালি গতকাল রাতের অ্যাটাকের পরে আমার মনে হয় কিছু ব্যাপার যেগুলো খুব কমন কিন্তু আমাদের জানা উচিত। এবং এই ব্যাপারে মানুষ প্রায়ই প্রশ্ন করে থাকেন, অনেক ব্যাপারে আমরা কনফিউজ এবং কিছু ভুল প্র্যাকটিস আমরা করে থাকি যেগুলো করা যাবে না, সেগুলো নিয়ে আমার মনে হয় কিছু কথা বলা উচিত। প্রথমত, ভূমিকম্প যখন অ্যাটাক করে তখন আমরা ইনিশিয়ালি প্রথম অ্যাটাকটাকে মোকাবেলা করার জন্য প্রিপারেশন টাইম পাই 15 থেকে 20 সেকেন্ড হার্ডলি। তো এই সময়টা আমরা কি করব? প্রথমত, একটি বড় পড়ার টেবিল বা একটি বড় পড়ার টেবিলের নিচে বা একটি বড় ফার্নিচার, কাঠের ফার্নিচার লাইক বড় আলমারি, বড় সেলফ এর পাশে আমরা অবস্থান নেব যাতে উপর থেকে কিছু সরাসরি আমাদের গায়ের উপর না পড়ে। দ্বিতীয়ত, আমরা 3টি জিনিস সবসময় সাথে রাখবো। প্রথমটি হচ্ছে মোবাইল ফোন, স্পেশালি মোবাইল ফোনে যদি ফ্ল্যাশ লাইট থাকে অথবা সাথে একটি টর্চ লাইট থাকে, মোবাইল ফোনটা খুব জরুরি। দ্বিতীয়ত, পানির বোতল, কারণ আমরা জানি না যে কী হতে যাচ্ছে, আমরা অ্যাটলিস্ট চেষ্টা করবো একটি পানির বোতল সাথে রাখতে। তৃতীয়ত হলো একটি বালিশ, কারণ এই বালিশটি আপনাকে অনেকভাবে সাহায্য করবে। সেটা হচ্ছে গিয়ে সেটি আপনার মাথা প্রোটেক্ট করার ক্ষেত্রে সাহায্য করতে পারে এবং বিভিন্ন অবস্থায় আপনার টিকে থাকতে এই বালিশটা আপনাকে সাহায্য করবে। আর যদি সম্ভব হয় একটি ফার্স্ট এইড কিট, যেখানে ফার্স্ট এইডের টুকিটাকি ছোটোখাটো সরঞ্জাম যেগুলো আমরা বাসায় ব্যবহার করে থাকি সেগুলো থাকবে। আচ্ছা, এই দুটি কাজের বাইরে আরেকটি কাজ আমাদেরকে 15 থেকে 20 সেকেন্ডে করতে হবে। সেটা হচ্ছে গিয়ে বাসার ভিতরে সেন্ট্রালি, বাসার মাঝামাঝি একটি জায়গায় একটি গ্যাদারিং পয়েন্ট থাকবে, যে কোনো ধরনের দুর্যোগে বাসার বা পরিবারের মেম্বাররা ওই পয়েন্টে গ্যাদার করবেন। তো এই 3টি কাজ আমাদেরকে করতেই হবে। আর যেই কাজগুলো করা যাবে না সেটা হচ্ছে গিয়ে, যদি ভূমিকম্প অ্যাটাক আসে কখনোই তাড়াহুড়ো করে বিল্ডিং থেকে বের হওয়ার চেষ্টা করা যাবে না। কারণ যদি ভূমিকম্পের অ্যাটাক জোরালো হয় সেক্ষেত্রে আমাদের হাতে কিছুই নেই, যা হবার তাই হবে। কিন্তু আমরা যদি বাসার ভিতরে একটি সেফ অবস্থানে থাকি সেক্ষেত্রে কিন্তু 50% চান্স আছে যে আমি বেঁচে যাব, কারণ রেস্কিউ হওয়ার একটা চান্স থেকে যায়। কিন্তু আমি যদি সিঁড়িতে যাই সেক্ষেত্রে মোটামুটি 100% যে বড় ধরনের কোনো ভূমিকম্প হলে আমরা প্রাণ হারাতে পারি। এটা করা যাবে না। দ্বিতীয়ত, আগে একটি ভুল ধারণা ছিল যে ভূমিকম্প হলে দরজার যে স্ট্রাকচার সেটা নিচে দাঁড়ানো, সেটা করা যাবে না। তৃতীয়ত, পুরানো যে কনসেপ্ট যে ভূমিকম্প হলেই আমরা মাঠে দৌড়ে যাব, সেটা আসলে এখন প্র্যাকটিক্যালি আমাদের ক্ষেত্রে সম্ভব না। কারণ আমাদের যে রাস্তা, দুটি হাইরাইজ বিল্ডিংয়ের মাঝখান দিয়ে যে রাস্তাটা যায়, সেই রাস্তাটি আসলে যদি আপনি প্র্যাকটিক্যালি চিন্তা করেন সেটা কিন্তু সেফ না, কারণ বিল্ডিংগুলো অনেক বড় এবং রাস্তাটা সেই তুলনায় প্রশস্ত নয়। তো সেক্ষেত্রে আমরা মাঠে দৌড়ে যাওয়ার চেষ্টা প্রথম অ্যাটাকের ক্ষেত্রে একেবারেই অসম্ভব এবং এটা আমরা করবো না, এটা করলেই ভুল হবে। আরও যেই গুরুত্বপূর্ণ যে একটা ব্যাপার সেটা হচ্ছে গিয়ে, ভূমিকম্পে কখনোই বাড়ির বাউন্ডারিতে দাঁড়ানো যাবে না, বাড়ির বাউন্ডারি ওয়ালে দাঁড়ানো যাবে না, কারণ বিল্ডিংটা যদি কোনো কারণে কলাপস করে প্রথমে বাউন্ডারির দিকেই কলাপস করবে। এই কটা জিনিস আমরা করব না, এই কটা জিনিস আমরা একেবারেই করব না। আর আমরা যদি বাড়ির বাইরে চলেও যাই সেক্ষেত্রে কখনোই আমরা গাছের নিচে দাঁড়াবো না। গাছের নিচে দাঁড়ালে গাছ পড়ে যাওয়ার অনেক সম্ভাবনা থাকে এবং সেটা থেকে প্রায়ই অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। গাছের নিচে দাঁড়াবো না, বৈদ্যুতিক খুঁটির নিচে দাঁড়াবো না, খাম্বার নিচে দাঁড়াবো না, এসব জিনিসের নিচে আমরা দাঁড়াবো না। আচ্ছা, আর প্রথম অ্যাটাকটা থেমে যাওয়ার পরে যদি আমরা সময় পাই সেক্ষেত্রে আমরা চিন্তা করব যে আশেপাশে কোনো খোলা জায়গা বা মাঠে চলে যাওয়া যায় কি না। আর কেউ যদি ড্রাইভ করতে থাকেন ভূমিকম্পের সময়, প্লিজ গাড়িটি থামিয়ে একটি খোলা জায়গায় গাড়িটি পার্ক করে দিন। সে অবস্থা আপনি যথেষ্ট সেফ। ভূমিকম্পর জন্য আমরা যতটা না ক্ষতিগ্রস্ত হই, এর চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হই আমাদের ভুল ধারণাগুলোর জন্য, আমাদের ভুল প্র্যাকটিসগুলোর জন্য। আমরা ভূমিকম্প সম্পর্কে সচেতন হই এবং প্রপার প্র্যাকটিস আমাদের ক্যাজুয়ালিটির সম্ভাবনা অনেকটাই কমিয়ে দিবে এবং আমাদের সার্ভাইভালের রেট অনেক বেশি বাড়িয়ে দেবে।
ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, সাবধানে থাকুন। শুভ নববর্ষ।